বারাকাতুহু ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুজতবা আম্মা বাদ। কাছে কিংবা দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে আমাদের ফেসবুক পেজে সরাসরি প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠান ইসলাম জানা অজানা 152তম পর্বটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি মহান রব্বে কারিমের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকবেন এই শুভকামনা শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আজ আমরা যে বিষয়টি নিয়ে প্রথমেই শুরু করতে চাই সেটি হচ্ছে যে ইমামুল আজম আবু হানিফা নু'মান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে একজনে প্রশ্ন করেছেন যে আল্লাহর নবীর কোনো ভবিষ্যৎবাণী আছে কিনা। আমরা বলবো যে প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তিনি ইমামুল আজম আবু হানিফা সম্পর্কে একটি ভবিষ্যৎবাণী তিনি করেছেন, যেটি সহিহ বুখারী শরীফের 65তম অধ্যায়ের কিতাবুত তাফসিরের 4897 নম্বর হাদিসের মধ্যে সূরাতুল জুমাআর তাফসিরের মধ্যে এসছে যে হাদিসটি, সেটি হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল কুন্না জুলুসান ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউনজিলাত আলাইহি সূরাতুল জুমআহ ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ক্বালা কুলতু মান হুম ইয়া রাসূলুল্লাহ ফালাম ইউরাজি হাত্তা সাআলা থালাসান وفينا سلمان الفارسي رضي الله تعالى عنه ودعا رسول الله صلى الله عليه وسلم يده على سلمان ثم قال لو كان الإيمان عند السريا لناله رجال أو رجل من هؤلاء। স্পষ্ট করে হাদিসের মধ্যে যেটি এসছে যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা একদিন বসেছিলাম, এমন সময় তার উপর পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল জুমাআর একটি আয়াতে কারিমা নাজিল হলো। আয়াতে কারিমাটির অর্থ হচ্ছে আর তাদের অন্যান্যদের জন্য যারা এখনও তাদের সঙ্গে মিলিত হয়নি। তিনি বলেন আমি জিজ্ঞেস করলাম তারা কারা। 3 বার একথা জিজ্ঞেস করা সত্ত্বেও তিনি কোনো উত্তর দিলেন না। আমাদের মাঝে সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপস্থিত ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে হাত রেখে বললেন, ঈমান যদি সুরাইয়া নক্ষত্রের কাছেও যদি থাকে তবু আমাদের কতক লোক অথবা তাদের এক ব্যক্তি তা অবশ্যই পেয়ে যাবে। এই হাদিসটি যেমন সহিহ বুখারীতে ঠিক তেমনিভাবে সহিহ মুসলিম শরীফের মধ্যে এসছে 4898 বুখারী, মুসলিম 2546, মুসনাদ ও আহমদের 9410 নম্বর হাদিসের মধ্যে এটি এসছে। এই হাদিসটির ব্যাখ্যায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আশ-শাফি রাহিমাহুল বারি, যিনি বড় মাপের একজন পণ্ডিত, তিনি বলেছেন লা শাক্কা ওয়ালা রাইবা আন্না মিসদাক হাযাল হাদিস, যে এই হাদিসের মিসদাক হচ্ছে লা শাক্কা ওয়ালা রাইবা, কোনো সন্দেহ নাই যে ওয়া আখারিনা মিনহুম, এই আয়াতের যে তাফসীর করা হচ্ছে এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইমামুল আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি এটি বক্তব্য দিয়েছেন। এছাড়া আরও অনেকেই বলে দিয়েছেন, যেটি বিভিন্ন কেতাবের মধ্যে এসছে। তাহলে আমরা বুঝতে পারলাম ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে একটি বর্ণনা আছে যেটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত দিয়েছেন। আমরা তার ইঙ্গিত থেকে কিন্তু এটি বুঝতে পারি। দর্শক, আমাদের কাছে যারা প্রশ্ন করেছেন, একজন প্রশ্ন করেছেন হুজুর সাহারি খানা অবস্থায় আজান দিলে তখন কি করণীয়। দেখুন, সাহারি খাওয়া অবস্থায় যদি আজান দেওয়া হয় তাহলে সাথে সাথে সাহারি খাওয়া আপনি বন্ধ করে দিন। আপনি উজু করে পবিত্র হয়ে পরিচ্ছন্ন হয়ে আপনি ফজরের নামাজের জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করুন। এটি হচ্ছে আপনার এই মুহূর্তে করণীয়। আজানের পরে আর সাহারি গ্রহণ করবেন না। আমাদের কাছে প্রশ্ন করেছেন হুজুর মৃত ব্যক্তির ঋণ জাকাতের টাকা দিয়ে পরিশোধ করলে জাকাত আদায় হবে কি। মৃত ব্যক্তির ঋণ, মৃত ব্যক্তির যে ঋণটা রেখে গেছেন এটা জাকাতের টাকা দিয়ে আদায় করলে হ্যাঁ, এটি জাকাতের টাকা দিয়ে আপনি আদায় করতে পারবেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন মোহাম্মদ ইমন সরকার, হুজুর ইমাম সাহেব কি মেহরাবের প্রথম সিঁড়িতে বসতে পারবেন। হ্যাঁ, পারবেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন
যে নেসারউদ্দিন খলিফা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। একটি প্রশ্ন, সেটি হচ্ছে একটা ফ্ল্যাট 5 লাখ টাকার বন্ধক রাখার পরে 10,000 টাকা ভাড়া আসে, 3 বছর পরে সেই ব্যক্তি পূর্ণ টাকা ফেরত দিয়ে দিবে, সেই ভাড়ার টাকা কি জায়েজ হবে? আচ্ছা, একটি ফ্ল্যাট 5 লাখ টাকার বন্ধক রাখা হয়েছে, আপনি 5 লাখ টাকা রেখে দিয়েছেন, একটা ফ্ল্যাট আপনাকে দিয়েছে। আচ্ছা, দিলেন আপনি 5 লাখ টাকা, রাখার পরে 10,000 টাকা ভাড়া আসে, 3 বছর পরে সেই ব্যক্তি পূর্ণ টাকা ফেরত দিয়ে দিবে। না, পূর্ণ টাকা ফেরত দিলে হবে না, বরং কিছু টাকা যদি কম হয় তাহলে জায়েজ হবে, কিন্তু পূর্ণ টাকা ফেরত দিলে আপনি দিলেন টাকা আবার নিলেন অতিরিক্ত টাকা, এটি হবে না, বরং আপনি কিছু টাকা কম নিলে এটি জায়েজের সুরত রয়েছে। আমাদের কাছে প্রশ্ন করেছেন, মহিলাদের সমস্যার কারণে যে নামাজ ও রোজা রাখতে পারছে না, পরবর্তীতে সেগুলো কাজা আদায় করতে হবে কি? আর কামরান আহমদ রুহান তিনি জানতে চেয়েছেন, মেয়েদের নামাজ, তাদের মেনস্ট্রুয়েশন পিরিয়ড চলাকালীন সময় তাদের যে নামাজের বিষয়টি, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি মাফ করে দিয়েছেন, তাদের নামাজ এটার কাজা করতে হবে না। তবে তাদের রোজার যে বিষয়টি, রোজা যে কয়টি ছুটে গেছে সেই কয়টি রোজা তাদেরকে আদায় করে নিতে হবে। নামাজ যদিও আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, কিন্তু রোজাগুলো মাফ নয়, রোজাগুলো কিন্তু এটি কাজা করে নিতে হবে। আমাদের কাছে প্রশ্ন করেছেন এমডি ইসমাইল হোসেন, শেখ মসজিদে মাদ্রাসার খেদমতে কি হাদিয়া চেয়ে নেওয়া যাবে? মসজিদ এবং মাদ্রাসার খেদমতে, খেদমত তো খেদমতে, এটার হাদিয়া কেন চেয়ে নেবেন? চেয়ে না নেওয়াই ভালো, তারা খুশি মনে দিবেন। তবে অনেক সময় মানুষের বিবেচনা থাকে না, যে কারণে অনেক সময় এটা ফিক্সড করার প্রয়োজন হয়ে থাকে। চেষ্টা করুন যে যেন তারা নিজের পক্ষ থেকে আপনার চাহিদাকে পূরণ করতে পারেন, এটি চেষ্টা করুন। আমাদের কাছে প্রশ্ন করেছেন রাহিল আহমদ, তিনি বলছেন রোজা অবস্থায় ঠোঁটে মেরিল দেওয়া যাবে কি? হ্যাঁ, রোজা অবস্থায় ঠোঁটে মেরিল দিতে পারবেন, তবে শর্ত হচ্ছে এই মেরিলগুলো বা এই জেলি পদার্থগুলো এগুলো যেন ভিতরে চলে না যায়, এই বিষয়টি অবশ্যই সাবধান থাকতে হবে। আমাদের কাছে প্রশ্ন করেছেন একজন বিশ্বনাথী, আচ্ছা হুজুর, মসজিদের আদব সংক্রান্ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু নির্দেশনা বলুন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদের আদবের ব্যাপারে খুব সোচ্চার ছিলেন। কাউকে যদি কখনো কোনো ময়লা আবর্জনা ফেলতে দেখতেন, নবীজি খুব রেগে যেতেন। তারপর মসজিদে কেউ জোরে কথা বললে সেই ব্যাপারে তিনি তাদেরকে সতর্ক করতেন। মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার ব্যাপারে এবং সামগ্রিক পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে তিনি বলেছেন, আত-তুহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের একটি পার্ট, ঈমানের একটি অংশ। কখনো কখনো নেসফুল ঈমান বলেছেন, ঈমানের হাফ বলেছেন, অর্ধেক বলেছেন। এই বিষয়গুলো কিন্তু এসছে। এই জন্য আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আমাদের খুব সাবধান থাকতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মসজিদ থেকে একটি সামান্যতম ময়লার টুকরা ফেলে দিল উঠায়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে সুন্দর ব্যবস্থাপনা করবেন এবং তার জীবনের গুনাহ থেকে সেই পরিমাণ গুনাহ আল্লাহ তাআলা কেটে দিবেন। এই ধরনের বক্তব্যগুলো আল্লাহ নবী কিন্তু দিয়েছেন। এই জন্য মসজিদকে আমাদেরকে অবশ্যই এটাকে পরিচ্ছন্ন রাখতে হবে। একজন প্রশ্ন করছেন, মোহাম্মদ ইলিয়াস হুসেন ফয়সাল, যে বদর যুদ্ধে কতজন সাহাবী শহীদ হয়েছিলেন? 14 জনের কথা আসে, 7 অথবা কেউ বলছেন 8-6, এ বর্ণনা আসে। মুহাজির আর আনসার মিলে মোট 14 জনের কথা বলা হয়েছে বদর যুদ্ধে। আর এরপর একজন প্রশ্ন করেছেন যে তিনি জানতে চেয়েছেন শেয়ার বাজারে ব্যবসা বৈধ কিনা। প্রাইমারি লেভেলের যে শেয়ারটি আছে সেই ধরনের শেয়ার, এটি যদি হালাল হয় মানে তার প্রোডাক্টগুলো, তাহলে এটি জায়েজ আছে। যে ইমামের পিছনে সানা পড়া লাগবে নাকি? যে ইমামের পিছনে সানা পড়া লাগবে। যে ইমামের পিছনে কেরাত পড়ার কি প্রয়োজন হবে? না, ইমামের পিছনে কেরাত পড়ার প্রয়োজন হবে না, কারণ কেরাতুল ইমাম কেরাতুল মুক্তাদি, ইমামের কেরাতটাই হচ্ছে মুক্তাদির কেরাত। ইমাম কেরাত পড়লে আর মুক্তাদির কেরাতের প্রয়োজন হয় না। পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল আরাফে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াইজা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নামাজে যখন কেরাত পড়া হবে তোমরা গভীর মনোযোগ দিয়ে শুনবে, কারণ ইমাম তো আমাদেরকে নির্বাচন করা হয়েছে মূলত আমাদের কেরাতগুলোকে পড়ে দিবেন। এই জন্য ইমাম কেরাত পড়লে আমরা আর কেরাত পড়বো না, বরং আমাদের কেরাতগুলো গভীর মনোযোগ দিয়ে আমরা শুনবো, এটি আমাদের মনে রাখতে হবে। যদি শুনতে না পাই তাহলে চুপ করে থাকবো। ওয়া আনসিতু, তাহলে কি হবে? লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ তাআলা তোমাদেরকে রহমত করবেন, আমাদেরকে রহমত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন।
হুজুর ঘাড় মাসা করার একটি সহি হাদিস দেখাবেন। ঘাড় মাসাহের ব্যাপারে সহি হাদিস নেই। হাদিস যেটি আছে এটাকে অনেকেই দঈফ বলেছেন, কেউ হাসান বলেছেন। সুতরাং ফজিলতের ক্ষেত্রে এরকম হাদিস মানতে কোনো বাধা নেই। এর আগেও আমরা ঘাড় মাসাহের ব্যাপারে আমরা হাদিস বলেছিলাম, ঘাড় মাসা করার ব্যাপারে আমরা হাদিস বলেছি। আশা করি আপনারা সেই বিষয়গুলো আমাদের দেখে নেবেন। আমরা এর আগে বলেছিলাম ঘাড় মাসাহের যে হাদিসটি মনে রাখবেন। এরপর আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর অ্যালার্জির কারণে নামাজ অবস্থায় প্রচুর হাঁচি আসে, তাই অনেক সময় রুমাল বের করে মুখ মুছতে হয়, আমলে কাসির হয়ে যায় কিনা? এটা আপনি বেশি করা যাবে না আপনার, মনে রাখবেন এটি কয়েকবার, সর্বোচ্চ তিনের পরে বেশি করলে এটি আপনার কিন্তু মনে রাখবেন যে এটি স্বাভাবিকভাবে আপনার নামাজ ফাঁসে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য 3 বারের বেশি করবেন না। এটি আপনি সবসময় খেয়াল করবেন যে 3 বারের বেশি যেন করা না হয়। আমাদের কাছে প্রশ্ন করেছেন, দাড়ি ছাটা ইমামের পিছনে কি নামাজ পড়া যাবে? না, যেই ইমাম দাড়ি কাটে এবং ছাটে সেই ইমামের পিছনে আমরা নামাজ পড়ব না। দাড়ি কাটা ছাটা সম্পূর্ণরূপে হারাম। মনে রাখবেন, দাড়ি কাটা ছাটা সম্পূর্ণরূপে হারাম, এটি আমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা দাড়ি কাটবো না, ছাটবো না। যে ইমাম দাড়ি কাটে এবং ছাটে সেই ইমামের পিছনে ইক্তেদা করলে মনে রাখবেন তার মাকরু হবে, নামাজটি মাকরু হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা অবশ্যই যে ইমাম দাড়ি কাটে বা ছাটে সেই ইমামের পিছনে আমরা নামাজ পড়ব না। যদিও নামাজ পড়ি তাহলে আমাদের নামাজটি কিন্তু আমাদের এটি মাকরু হবে। অনেকেই প্রশ্ন করেছেন যে হুজুর স্পষ্ট দেখা যাচ্ছে না। আসলে এটি আমাদের নেটওয়ার্কের প্রবলেম, আসলে করার কিছু নেই। নেটওয়ার্ক প্রবলেমের কারণে হয়তো বা এমনটি হচ্ছে। আমরা চেষ্টা করছি আমাদের কাছে আরও বেশ কিছু প্রশ্ন করেছেন, আমরা আপনাদেরকে এই মুহূর্তে কোট করতে পারি। আন মুজাহিদিন আন ইবনে ওমর আন্নাহু কানা ইজা মাসাহা রাসাহু মাসাহা কাফাহু মা রাসিহি হাজা মাওকুফুন ওয়াল মুসনাদ ফি ইসনাদিহি দুফুন ওয়াল্লাহু আলাম। সুনানুল কুবরা লিল বাইহাকির 279 নম্বর হাদিস, মওকুফ হাদিসটি মওকুফ। সেখানে বলা হয়েছে তিনি যখন মাথা মাসা করতেন তখন মাথার সাথে গর্দানও মাসা করতেন, মাথার সাথে গর্দান মাসা করতেন, একটি বর্ণনা আসে, তবে হাদিসটিকে মওকুফ বলা হয়েছে। তাহলে মওকুফ হাদিস তো আমাদের গ্রহণযোগ্য মওকুফ হাদিস, সুতরাং এটি আমরা দলিল হিসেবে পেশ করতে পারি। আমাদের কাছে আরও বেশ কিছু প্রশ্ন এসেছে। আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মসজিদের ভিতরে মোবাইলে ভিডিও ওয়াজ শোনা যাবে? মসজিদের ভিতরে মোবাইলে ভিডিও ওয়াজ শোনা যাবে কি না? শুনতে পারবেন, তবে এই ধরনের ওয়াজ মসজিদের ভিতরে না শোনাটাই আপনার জন্য কল্যাণকর হবে। কারণ এটা মসজিদ, তো এখানে এই ধরনের ওয়াজ শুনলে মানুষ হয়তো অন্য কিছু মনে করতে পারে। তবে এগুলো আপনি বাড়িতে শুনবেন, মসজিদে এগুলো করবেন না। আমাদের কাছে প্রশ্ন করেছেন এমডি আবুল কালাম আজাদ, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি যে দেশে থাকি এখানে শাফি মাযহাব অনুসরণ করে। আমার প্রশ্ন হলো, তারা বিতের নামাজে 2 রাকাত পড়ে সালাম ফিরাই, আবার 1 রাকাত পড়ে। আমি হানাফি মাযহাব অনুসরণ করি, এখন আমি কি করব? আপনি হানাফি মাযহাব অনুযায়ী আপনার নামাজটি পড়বেন। বিএফ সাইফুল্লাহ সরকার তিনি জানতে চেয়েছেন, হুজুর অ্যালকোহল যুক্ত বডি স্প্রে ব্যবহার করা জায়েজ কিনা? অনেকে বলে জায়েজ। যে অ্যালকোহল যুক্ত যে বডি স্প্রেগুলো রয়েছে, প্রথমে মনে রাখতে হবে যে এই যে বডি স্প্রেগুলো, এই বডি স্প্রেগুলো যদি জব থেকে হয় অথবা গম থেকে হয় অথবা খেজুর থেকে হয়, সাধারণত এটি যে এক্সপেরিমেন্ট করা হয়েছে তাতে জানা গেছে যে এই বডি স্প্রেগুলো এ ধরনের থেকে প্রস্তুত করা হয়। সুতরাং এগুলো তো আর হারাম নয়। এগুলো থেকে যদি প্রস্তুত করা হয় তাহলে এই ধরনের অ্যালকোহল ব্যবহার করতে কোনো বাধা নেই, অ্যালকোহল মিশ্রিত বডি স্প্রে ব্যবহার করতে কোনো বাধা নেই। তবে আমাদের পরামর্শ থাকবে এই ধরনের বডি স্প্রে ব্যবহার না করে আতর ব্যবহার করুন। আতর, পারফিউম যেখানে অ্যালকোহল ফ্রি রয়েছে এটি ব্যবহার করুন। হুজুর মেয়েদেরকে সালাম দেওয়া জায়েজ আছে কি? এমডি জুলফিকার আলী, হ্যাঁ, মেয়েদেরকে আপনি সালাম দিতে পারবেন যদি ফিতনার আশঙ্কা না থাকে। আর যদি মনে করেন যে না, ফিতনার আশঙ্কা রয়েছে, তাহলে মেয়েদেরকে সালাম দেওয়া যাবে না।
আমাদের কাছে আরও প্রশ্ন এসেছে, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। হুজুর এতেকাফের বিধান কি? এতেকাফের বিধান হচ্ছে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। মনে রাখবেন এতেকাফ 3 প্রকার। একটি হচ্ছে ওয়াজিব, যেটি মান্যতের এতেকাফ। একটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, যেটি রমজান মাসের শেষ 10 দিন এতেকাফ করতে হয়। আরেকটি হচ্ছে 1 দিন 2 দিন বা 1 ঘন্টা 2 ঘন্টার জন্য, এটি হচ্ছে নফল এতেকাফ। হুজুর ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির পীর কে ছিলেন? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির তার তো অনেক উস্তাদ ছিল। তার উস্তাদদের মধ্যে থেকে তিনি অনেকের কাছ থেকে, বিশেষ করে আব্দুল্লাহ ইবনুল মুবারক, তিনি তার কাছ থেকে ইলমে মারিফতের দীক্ষা নিয়েছেন বলে একটি বর্ণনা পাওয়া যায়। তাহলে আব্দুল্লাহ ইবনুল মুবারক থেকে তিনি জ্ঞান লাভ করেছেন। তার তো অনেক ওস্তাদ ছিল। সেই ওস্তাদদের থেকে একদিকে যেমন ইলমে শরিয়াতের জ্ঞান নিয়েছেন, আরেকদিকে তিনি ইলমে মারিফতের জ্ঞান নিয়েছেন। কারণ তিনি একটি বাব কায়েম করেছেন, ওয়া আলামু আন্নাল মারিফাতা ফেলুল কলব। তিনি সহিহ বুখারীর মধ্যে একটি তরজমাতুল বাব দিয়েছেন, শিরোনাম দিয়েছেন, ওয়া আলামু, তোমরা জেনে রাখো, আন্নাল মারিফাতা, নিশ্চয় মারিফাত, এটি ফেলুল কলবে, এটি কলবের বিষয়। মারিফতটা এটা কলবের সাথে কানেক্টিং। কলবের বিভিন্ন হাল হয়। কলবে সালিম মানে একেবারে সুস্থ অন্তর, আবার কলবে মারিদ অসুস্থ অন্তর, আবার কলবের রুহ আছে সেখানে। সেই রুহটার 3টা অবস্থা। নফস আছে, সে নফসে মুতমাইন্না হয়, নফসে আম্মারা হয়, নফসে লাওয়ামা হয়, নফসে মুলহামা হয়, নফসে মুহাদ্দাসা হয়। এটি তাসাউফের ব্যাপার। শায়েখ ধানে কি টাকা লাগানো যাবে? না, ধানের মধ্যে টাকা লাগানো যাবে না। সাদ হোসেন বলছেন, হুজুর তরিকুল ইসলাম কিতাবে লেখা আছে জাকাতের টাকা দিয়ে মৃত ব্যক্তি ঋণ পরিশোধ করলে জাকাত আদায় হবে না। মৃত ব্যক্তির ঋণ পরিশোধ করলে জাকাত আদায় হবে না, বিষয়টি ক্লিয়ার হলাম না। আসলে দেখতে হবে তরিকুল ইসলামে কি লেখা আছে আর আপনি কি বোঝাতে চেয়েছেন। মৃত ব্যক্তির ঋণ যেহেতু আপনি এখানে 2টো কারণে হতে পারে। সেটা হলো যে জাকাত যেহেতু আরেকজনকে তামলিক বানায় দেওয়া হয়, আরেকজনকে মালিক বানা দেওয়া হয়। সে মৃত ব্যক্তি যিনি মারা গেছেন তাকে তো আর মালিক বানানো হয় না। এই জন্য মৃত ব্যক্তির যদি কোনো ওয়ারিস থাকে, সেই ওয়ারিসদের কাউকে, তারা যদি গরিব হয়, আর সে গরিব হলে সেই গরিব তাকে যদি মালিক বানানো হয়, যে আপনাকে এই অর্থটি দিলাম, এই অর্থ দিয়ে আপনি আপনার বাবার ঋণটি পরিশোধ করবেন, তাহলে আপনি একজনকে মালিক আগে বানায় দিতে হবে। মালিক বানায় দিলে সে যদি তার বাবার ঋণ পরিশোধ করে, এই দিক থেকে ভায়া হয়ে আপনার সেটি জায়েজ আছে। কিন্তু ডাইরেক্ট মৃত ব্যক্তিকে তো মালিক বানানো হয় না। এই দৃষ্টিকোণ থেকে তরিকুল ইসলামে লেখা হয়েছে, যেহেতু এটা তামলিক হয় না, তামলিক না হওয়ার কারণে এই জন্য মৃত ব্যক্তির ঋণ পরিশোধ করার জন্য প্রয়োজন হবে না। এটি শুধু আমাদের বোঝার ক্ষেত্রে একটু ভুল হয়েছে। আহসান হাবিব তিনি বলছেন, হুজুর চাকরির জন্য যদি জুমার নামাজ মিস হয়ে যায় তবে কি করা উচিত? এরকম চাকরিকে লাথি মেরে ফেলে দিবেন। এরকম চাকরি আমরা চাই না। যে চাকরি আমার জন্য জুমার নামাজ মিস করবে, এরকম চাকরি আমি কেন করব? দ্রুত সম্ভব এই সমস্ত চাকরি থেকে বাদ দিয়ে একটি হালাল চাকরি করুন, যে চাকরিতে আসলে আপনি নামাজ পড়তে পারবেন, এইরকম চাকরি আপনি খোঁজ করুন। আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর 1 ওয়াক্ত নামাজে সানা কতবার পড়তে হয়? 1 ওয়াক্ত নামাজে সানা যতবার আপনি নতুন নতুন করে নিয়ত করবেন ততবার আপনাকে সানা পড়তে হবে। তাকবীরে তাহরিমার পরে যে কোনো নামাজে আপনার সানা রয়েছে। হুজুর দ্বিতীয় এবং চতুর্থ রাকাতে বসা অবস্থায় হাতের আঙ্গুল ফাঁকা থাকবে নাকি? হাতের আঙ্গুলগুলো ফাঁকা না, বরং মিলানো থাকবে। হুজুর আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর আমাদের কাছে জানতে চেয়েছেন বদর যুদ্ধের ইতিহাস জানতে চাই। এটা তো ইতিহাসের ক্লাস নয়, মনে রাখবেন যে এটা ইতিহাস নয়। এখানে আমরা যেটি আলোচনা করি সেটা হলো মাসলা মাসাইল নিয়ে আমরা আলোচনা করি। তারপরও বলি বদর যুদ্ধ 2য় হিজরিতে এটি হয়েছিল 17ই রমজান কারিমের 2য় হিজরিতে। এই 17ই রমজান কিন্তু এটি হয়েছিল, এটা আপনাদের মনে রাখতে হবে। 2য় হিজরিতে এই রমাদান কারিম এটি সংগঠিত, রমজানের 2য় হিজরি রমজান মাসের 17 তারিখ পবিত্র বদর যুদ্ধটি সংগঠিত হয়েছিল। এই বদর যুদ্ধ ছিল ইসলামের এটি প্রথম যুদ্ধ। যা আল হক ওয়া যাহাক আল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, হক এবং বাতিলের মধ্যে এই যুদ্ধটি ছিল। তো এটি আমাদের মনে রাখতে হবে। এখানে মুসলমানদের 313 কি 14 জন সৈন্য সামন্ত ছিল, ওদের ছিল 1000। একটি অসম যুদ্ধ ছিল, সেখানে মুসলমানদের বিজয় হয়েছিল আর কাফিররা পরাজিত হয়েছিল। আমাদের কাছে একজন প্রশ্ন করেছেন, হুজুর জিহারের ব্যাপারে জানতে চাই। জিহার হলো স্ত্রীর কোনো অঙ্গকে মা বা স্থায়ী মাহারামের পিঠ বা অন্য কোনো অঙ্গের সাথে তুলনা করা। এটাকেই মূলত
নাসাই শরীফ বা বুলুগুল মারামের 1091তম হাদিসের মধ্যে একটি বলা হয়েছে, জিহারের কাফফারা হলো স্বামী একটি গোলাম আজাদ করবে, অথবা একটানা 2 মাস সিয়াম পালন করবে, অথবা 60 জন মিসকিনকে খাওয়াবে, যেটি সূরাতুল মুজাদালার মধ্যে এটি 3য় এবং 4র্থ নম্বর আয়াতের মধ্যে বলে দেওয়া হয়েছে। এখন কাফফারা হিসেবে দাস মুক্তির সুযোগ না থাকায় আমরা বলবো, প্রথমত ধারাবাহিকভাবে 2 মাস একটানা সিয়াম পালন করেন। আল্লাযিনা ইউজাহিরুনা, এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, তাদের ব্যাপারে বলা হয়েছে শাহরাইনে মুতাতাবিআইন, তারা 2 মাস সিয়াম পালন করবে ধারাবাহিকভাবে। এতেও যদি সে সক্ষম না হয়, তাহলে 60 জন মিসকিনকে মধ্যমানের খাবার খাওয়াবে। কাফফারার সিয়াম শেষ না হওয়া পর্যন্ত স্ত্রীর সাথে স্পর্শ করতে পারবে না, এটা হচ্ছে জিহারের কাফফারা, মনে রাখবেন। কিন্তু যদি অধৈর্য হয়ে করেই ফেলে, তাহলে কাফফারা শেষ হওয়ার পূর্বে পুনরায় স্ত্রী স্পর্শ করবে না। এটি সুনান ইবনে মাজার 2065 নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণনা করা হয়েছে। আমরা জিহার সম্পর্কে আপনাকে এতটুকুই বলতে পারবো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় মেয়ের জামাতার নাম কি ছিল? বড় মেয়ের জামাতা, বড় মেয়ে জামাতার নাম কি ছিল? উম্মে হযরত উসমান জিন্নুরাইনের কথাই বলা হয়, উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা এতটুকুই জানি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারবার তিনি একই প্রশ্ন করেছেন। একজন প্রশ্ন করেছেন, সবর করলে কি দুনিয়াতে তার ফল পাওয়া যাবে? অবশ্যই সবর করে, ইন্নামা ইউয়াফিস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবরকারীদেরকে অঢেল সওয়াব দান করবেন। যারা সবর করে, এটি মনে রাখবেন, যারা সবরকারী তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঢেল সওয়াব দিবেন। আর সবরু মিফতাহুল ফালা, সবর এটি হচ্ছে ধৈর্যের একটি চাবিকাঠি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ সবরকারীদের সাথেই আছেন। প্রত্যেকটি কাজে সবরের প্রয়োজন। নামাজ পড়তে হলে সবর লাগবে, ধৈর্য লাগবে। রোজার জন্য তো সবর লাগবেই, কারণ 12 ঘন্টায় প্রচণ্ড গরমের মধ্যে ধৈর্য ধারণ করা, পিপাসায় ভিতর ফেটে যাচ্ছে, তো এটা তো আসলে ধৈর্যের ব্যাপার। ধৈর্য না হলে তো ব্যক্তি রোজা রাখতে পারবে না, এটি মনে রাখবেন। আমাদের কাছে আরেক ভাই যেটি প্রশ্ন করেছেন, তিনি জানতে চেয়েছেন যে হুজুর সর্বনিম্ন কত টাকা হলে জাকাত দিতে হবে? দেখুন, সর্বনিম্ন কত টাকা হলে জাকাত, সর্বনিম্ন আমরা বলবো যে 40 থেকে 45 হাজার টাকা হলেই আপনার জাকাত ফরজ হবে। যদি এটা 1 বছর স্টে করে, 1 বছর স্টে করলে 40 থেকে 45 হাজার টাকার, মনে রাখবেন, যদি কারো কাছে 1 বছর থাকে তাহলে তার উপর শতকরা 2.5 টাকা জাকাত দিতে হবে। না, আমাদের কাছে আরো বেশ কিছু প্রশ্ন আছে। হুজুর, নবীজির কি ছায়া ছিল? না, আল্লাহর হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ছায়া ছিল না। আমাদের কাছে প্রশ্ন করেছে, হুজুর আজানের আগে সালাতুস সালাম পড়ার বিধান কি? এটা কি সুন্নত? সাইফুল্লাহ সরকার, আজানের আগে সালাতুস সালাম কেউ যদি ইচ্ছে করে পড়তে পারে, তবে অনেকেই পড়ে না, যেমন আমরাও পড়ি না। কেউ যদি পড়তে চান আপনি পড়তে পারেন, তবে আজানের পরে নবীর প্রতি দরুদ শরীফ পড়া এটি হচ্ছে সুন্নাহ, যেটি হাদিসের মধ্যে আসছে। আমাদেরকে এটা মনে রাখতে হবে যে আমরা আজানের আগে যদি কেউ সালাতুস সালাম পড়তে চান তাহলে পড়তে পারবেন, এই সুযোগ আপনার আছে। একজন প্রশ্ন করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার যে কয়জন মেয়ে ছিল এবং তার বড় মেয়ের জামাতার নাম কি, এটি জানতে চেয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর 6 জন সন্তান জন্মগ্রহণ করে, যার মধ্যে 4 জন মেয়ে এবং 2 জন ছেলে। খাদিজার গর্ভে জন্মগ্রহণ করা নবীর 4 জন কন্যা ছিলেন জাইনব বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে রুকাইয়া বিনতে মুহাম্মদ রুকাইয়া, এটা উম্মে কুলসুম, এটা হচ্ছেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সবার ছোট্ট ছিলেন ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারা প্রত্যেকেই ইসলাম কবুল করে নেন, সবাই বয়প্রাপ্ত হন এবং বিবাহিত জীবনে প্রবেশ করেন। জয়নব বিনতে মুহাম্মদ তার চাচাতো ভাই আবু আল আস ইবনে আল রবিকে তিনি বিয়ে করেন।
এই জন্য আল আস আরাবি, আবু আল আস ইবনে আর রাবি তার বড় মেয়ের জামাতা। আমরা আসলে পরবর্তীতে হয়তো বা তিনি তাকে রুকাইয়া এবং উম্মে কুলসুম দুইজনকে বিয়ে দিয়েছিলেন রাসূল আকরাম ওসমান জিন্নুরাইনের কাছে। আমাদের আগের উত্তরটি আমরা মনে করছি যে এটি ভুল হয়েছে আমাদের, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় মেয়ের যে জামাতা ছিল তার নাম হচ্ছে আবু আল আস ইবনে আর রাবি, এটি উনি ছিলেন, যেটি তার বিয়ে হয় তার মামার দিক থেকে চাচাতো ভাই এর সঙ্গে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতকালে নিজের পরিবার পরিজনকে মক্কাতেই রেখে যান, কিন্তু সেই সময় বদর যুদ্ধে আবুল আস বন্দী হয়ে মদিনায় তিনি আসেন। তিনি মক্কায় প্রত্যাবর্তন করে জয়নবকে মদিনায় পাঠিয়ে দেবেন, এই অঙ্গীকার গ্রহণ করা হয়েছিল এক মুক্তি প্রদানের সময়। তো সেই সুবাদে তাকে তার সাথে তার বিয়ের ব্যবস্থা করেছিলেন, বন্দোবস্ত করেছিলেন। তাহলে আমরা বললাম তার স্বামী ছিল আবু আল আস ইবনে আর রাবি। ইনি অবশ্য মুশরিক ছিলেন, পরবর্তীতে সেখান থেকে অবশ্য প্রত্যাবর্তন করা হয়, সেখান থেকে ফিরিয়ে নেওয়া হয়। তো প্রথম যে জামাতা ছিল তিনি ছিলেন আবু আল আস আর রাবি। আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর মিম্বর রেখে চেয়ারে বসে ওয়াজ করা কি জায়েজ? হ্যাঁ, আপনি চেয়ারে বসে ওয়াজ করতে পারেন, কিন্তু খুতবার জন্য জায়গা হচ্ছে আপনার মেম্বার। খুতবা যখন আপনি দিবেন তখন আপনি মেম্বারে দিবেন, আর যখন আপনি ওয়াজ ও নসিহত করবেন এটি আপনি চেয়ারে বসে করেন বা বাহিরে আপনি মেম্বারের বাহিরে দাঁড়ায় করেন, এটাই নিয়ম হওয়া ভালো। কারণ মেম্বার এটা পবিত্র জায়গা, এখানেই সাধারণত খুতবা দিবেন মেম্বারে, এটা উঁচু জায়গা। আর সাধারণত মেম্বারে অনেক সময় বসলে মুসল্লিরা দেখতে পায় না যিনি ওয়াজ ও নসিহত করছেন, এই জন্য একটু চেয়ারে বসে সামনে এটি করা হয়। মূল উদ্দেশ্য হচ্ছে শ্রোতাদেরকে আকর্ষণ করা এবং দেখানো, দুটো উদ্দেশ্য। তা আপনি ওয়াজ করতেছেন মেম্বারের ভিতরে, মেম্বারটা সাধারণত অধিকাংশ ক্ষেত্রে একটু ভিতরে থাকে, যে কারণে চেয়ারে বসে বা সামনে কিছু দিয়ে অথবা দাঁড়িয়ে ওয়াজ করলে আরও ভালো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বসে ওয়াজ করেছেন, আবার দাঁড়িয়েও ওয়াজ করেছেন, কোনো সমস্যা নেই। তো এটি করতে পারবেন আপনি, এটা আপনার জন্য সুযোগ আছে। আমাদের কাছে আরও প্রশ্ন করেছেন যে হুজুর ইমাম সাহেবের তাকবীর না দেওয়া বা তাকবীর মুক্তাদি না শুনলে কি মুক্তাদির নামাজ হবে? ইমাম সাহেবের তাকবীর না দেওয়া বা তাকবীর যদি মুক্তাদি না শুনলে তাহলে তিনি কিভাবে ইক্তেদা করবেন? তার ইক্তেদা বাতিল হয়ে যাবে। জাকাতের খাত 8টি, সেই খাতে কি ফিতরা দেওয়া উত্তম? হ্যাঁ, যারা জাকাত খাওয়ার যোগ্য তারাই কিন্তু ফিতরা খাওয়ার যোগ্য, এটি মনে রাখবেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন যে হুজুর 30 দিন এতেকাফ করার কোনো বিধান আছে কি? যদি আপনি মান্নত করেন যে হ্যাঁ আমি 30 দিন এতেকাফ করব, তাহলে এই মান্নত করাটা আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। আপনি করতে পারেন, 30 দিন এতেকাফ করতে পারেন, কিন্তু আপনার 10 দিন, রমজান মাসের শেষ 10 দিন এতেকাফ করা, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদ আলাল কিফায়া। আপনি যদি মান্নত করেন যে না আমি 30 দিনে করতে পারবেন আপনি, এটা মান্নত করলে আপনার জন্য আবশ্যক হবে। হুজুর জাকাত দেওয়ার উত্তম পন্থা কি? শাড়ি কাপড় দিয়ে জাকাত দিলে কি জাকাত হবে? সাইফুল্লাহ সরকার, জি ভাই, শাড়ি কাপড় দিয়ে জাকাত দিলে জাকাত হবে, তবে উত্তম হচ্ছে টাকা দেওয়া। কারণ টাকা দিলে শাড়ি কাপড় চোপড় তার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো তিনি কিনতে পারবেন। এই জন্য শাড়ি কাপড় এগুলো আমাদের টার্গেট হবে না, আমাদের টার্গেট হবে টাকা দিয়ে দিব, তার প্রয়োজন অনুযায়ী তিনি করবেন। হয়তো তার শাড়ি আছে, কাপড় চোপড় আছে, এটা তার প্রয়োজন নাই, অথচ বাসায় খাবার নেই, টাকা দিলে উনি খাবারও কিনতে পারেন বা অন্যান্য কিছু কিনতে পারেন। হযরত আবু উবাইদা বিন জারর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানতে চাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলে দিয়েছেন, লিকুল্লি নাবিয়্যিন আমিন ওয়া আমিনু হাদিল উম্মতি উবাইদা ইবনুল জাররাহ। প্রত্যেক উম্মতের জন্য একজন আমিন জিম্মাদার থাকেন, আর আমার উম্মতের মধ্যে জিম্মাদার হচ্ছেন হযরত উবাইদা ইবনুল জাররাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা। তিনি খুব বিশ্বস্ত ব্যক্তি ছিলেন। একজন প্রশ্ন করেছেন বহি হাসানাত, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। তিনি বলছেন যে মেয়েরা কবর জিয়ারত করতে পারবে? মেয়েদের কবর জিয়ারতের বিষয়টি, এরা যদি রাতের বেলায় একেবারে পূর্ণ পর্দার সাথে কবর থেকে অনেক দূরে যদি তারা জিয়ারত করতে চায় তারা করতে পারবেন, তবে নিয়ম হচ্ছে যে মেয়েরা ঘরে বসেই তারা জিয়ারত করবেন। মনে রাখবেন একটি হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাআনা যাওয়ারাতিল কুবুর, লাআনা অভিসম্পাত করেছেন যাওয়ারাতিল কুবুর, ওই সমস্ত নারীদেরকে যে সমস্ত নারীরা কবর জিয়ারত করতে, যারা স্বাভাবিকভাবে যারা কবর জিয়ারত করতে, যে সমস্ত নারীরা কবর জিয়ারতে বেশি আগ্রহ দেখায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তিনি অভিসম্পাত করেছেন নারীদেরকেই।
আমাদের কাছে আরও বেশ কিছু প্রশ্ন এসেছে। তিনি একজন প্রশ্ন করেছেন, হুজুর ব্যাংক থেকে লোন নিয়ে বিয়ে করলে বিয়ে হবে কি না? জি, আপনি যদি ব্যাংক থেকে লোন নেন নিতে পারবেন এটি, তবে ব্যাংক থেকে লোন নিয়ে বিয়ে কেন, বিয়ে শাদী সহ আর অন্যান্য যত প্রয়োজন আছে এই প্রয়োজনটা আপনি মেটাতে পারবেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর আমাদের প্রতিবেশী গরিব কিন্তু রোজা রাখে না, এদের কি ফিতরা দেওয়া যাবে? এদের কি ফিতরা দেওয়া যাবে? হ্যাঁ, হাবিবুর রহমান রিপন ভাই, এদেরকে আপনি ফিতরা দিতে পারবেন। যদি এদেরকে আপনি ফিতরা দিতে চান, এদেরকে যদি আপনি ফিতরা দিতে চান তাহলে আপনি দিতে পারবেন। এদেরকে যদি ফিতরা দিতে চান দিতে পারবেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন, ক্যামেরাটা উঠাও। আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর অমুসলিমদের কিভাবে সম্বোধন করব? অমুসলিমদেরকে আপনি অমুসলিমদেরকে আপনি কিভাবে সম্বোধন করবেন? তার নাম ধরে আপনি সম্বোধন করুন। আপনি তার নাম ধরে সম্বোধন করতে পারেন, আপনার তো সুযোগ রয়েছে নাম ধরে সম্বোধন করার। আর ভাইও যদি বলেন তাহলে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন ভাই, কিন্তু অমুসলিম যারা তারা তো আর আমাদের ভাই না, এই জন্য তাদেরকে ভাই না বলেই সবচেয়ে ভালো হবে। আমাদের কাছে প্রশ্ন করেছেন, রোজা রেখে ইঞ্জেকশন নেওয়া যাবে? HM নোমান আহমেদ, জি রোজা রেখে ইঞ্জেকশন নেওয়া যাবে। রোজা রেখে আপনি যদি ইঞ্জেকশন নিতে চান আপনি নিতে পারবেন, সুযোগ আছে আপনার জন্য, তবে ইফতারের পর নেওয়াটা এটাই হচ্ছে সবচেয়ে উত্তম হবে। আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর তাড়াহুড়া করে তারাবি নামাজ পড়ে এই সম্পর্কে যদি কিছু বলেন। দেখুন, তাড়াহুড়া করে যারা তারাবির নামাজ পড়ে এটি একটি গর্হিত কাজ। তারাবির নামাজে তাড়াহুড়া নয়, তারাবির নামাজ যত কমফোর্টেবলি, যত আরাম করে বিশ্রাম নিয়ে পড়বেন তত আপনার জন্য কল্যাণকর হবে। তো আপনি খুব তারাবি মানে অনেকে মনে করেন যে তাড়াতাড়ি নয়, তারাবি মানে তাড়াতাড়ি নয়, বরং তারাবি মানে হচ্ছে, আপনাকে মনে রাখতে হবে, তারাবি মানে তাড়াতাড়ি নয়, তারাবি হচ্ছে আল ইস্তেরাহা, একটু বিশ্রাম করে করে নামাজ পড়া। একজন প্রশ্ন করেছেন, হুজুর ইস্তেঞ্জায় কুলুক না নিয়ে শুধু পানি দ্বারা পবিত্রতা যথেষ্ট কিনা? না, শুধু পানি দ্বারা পবিত্রতা যথেষ্ট নয়, বরং ইস্তেঞ্জায় আপনার ঢিলা কুলুক নিতে হবে। খতমে তারাবিতে তেলাওয়াতে সেজদা দিতে ভুলে গেলে পরে কিভাবে দিবে? আপনি সবাইকে নিয়ে আবার আপনি তেলাওয়াতে সেজদা দিতে পারেন, যে আসুন আমরা সবাই মিলে তেলাওয়াতে সেজদা দিই, একসাথে সবাই মিলে তেলাওয়াতে সেজদা দিতে পারেন। অথবা ইন্ডিভিজুয়ালি সবাইকে বলে দিবেন যে আপনারা একটি তেলাওয়াতের সেজদা আমাদের মিস হয়ে গেছে, আপনি তেলাওয়াতের সেজদা দিতে পারেন। একটি তেলাওয়াতের সেজদা মিস হয়ে গেছে, সবাইকে আপনি তেলাওয়াতের সেজদা দিতে পারেন, এভাবে আপনি বললেও হতে পারে। আমাদের কাছে প্রশ্ন করেছেন, এক আয়াত তেলাওয়াত করে নামাজ আদায় করলে নামাজ হবে কি? আনোয়ার হোসেন মাহাদি, দেখুন এক আয়াত যদি কেউ তেলাওয়াত করে সে তেলাওয়াত করলে তার নামাজটি হয়ে যাবে। যদি আয়াতটি যদি বড় আয়াত হয়, আর যদি ছোট্ট আয়াত হয় তাহলে 3 আয়াত প্রয়োজন হবে। আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর কেউ যদি 1 বছর রোজা রাখার মান্যত করে, এখন যদি রমজান মাসে রোজা রাখে তাহলে সেটা কি মান্যতের রোজা হবে নাকি রমজানের? 1 বছর রোজা রাখার মান্যত করছে, কিন্তু রমজান ছাড়া আপনাকে মান্যত করতে হবে, রমজানকে বাদ দিতে হবে। এই সময় তো আপনার রোজা রাখা ফরজ, এটি আপনাকে বাদ দিতে হবে। তারপরে বছরের 5 দিন রোজা রাখা এটা হারাম, এই 5 দিন আপনাকে বাদ দিতে হবে। এরকম মান্যত করা বৈধ হবে না। 1 বছর বলতে যে সময় যেই দিনগুলোতে আপনার রোজা রাখা বৈধ, এই সমস্ত দিনের মান্যতটা আপনার কার্যকরী হবে। রমজান মাসে আপনার মান্যত সহ অন্য কোনো রোজা কার্যকর হবে না। হুজুর আমার উত্তর শুনছি না, শুনবেন আস্তে আস্তে। আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো নেই? আজ আমি স্বপ্নের মাঝে দেখলাম আমার আব্বা মারা গেছেন, কিন্তু আমার আব্বা এখন জীবিত আছেন। আপনার আব্বা নামাজ কালাম পড়েন কিনা, তাকে নামাজের দিকে মনোযোগী হতে বলেন। মৃত্যুবরণ করতে হবে সবাইকে, তবে মৃত্যুর আগে আমাদের তাকওয়া অর্জন করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হেমানদার বান্দাগণ, মুতু ক্বাবলা আন তামুত, তোমরা মরার আগে মরো। মরার আগে আমাদেরকে মরতে হবে। এখন আমরা মরার আগে কতটুকু মরতে পারছি এটা আমাদেরকে দেখতে হবে। আমাদেরকে প্রশ্ন করেছেন ওবায়দুল ইসলাম ওয়াহিদ, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কলম সৃষ্টি করেছেন, এটা কতটুকু সত্য? এটা হাদিসের মধ্যে আসে আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম, আবার হাদিসের মধ্যে আসে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন। হুজুর সাউদ সেজদার নিয়ম কি? সাগর মাহমুদ, সাউদ সেজদার নিয়ম হচ্ছে আপনি শেষ রাকাতে গিয়ে তাশাহুদ পড়ে ডান দিকে সালাম ফেরাবেন, সালাম ফেরানোর পরে 2টো অতিরিক্ত সাজদা দিবেন, এটার নামই সাজদায়ে সাহু। হুজুর মিম্বারে কোন সিঁড়িতে খুতবা দিতে হবে, প্রথম সিঁড়িতে না দ্বিতীয় সিঁড়িতে? আপনি প্রথম সিঁড়িতে পা রাখবেন, দ্বিতীয় সিঁড়িতে আপনি বসবেন, এভাবে আপনার দিতে হবে।
খুতবা প্রথম সিঁড়িতে পা রাখবেন, দ্বিতীয় সিঁড়িতে আপনি বসবেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। রোজা অবস্থায় কি চোখের ড্রপ দেওয়া যাবে? হ্যাঁ, রোজা অবস্থায় চোখের ড্রপ দিতে পারবেন। হযরতে আনাস বিন মালিক ইন্নাহু কানা ইয়াকতাহিলু ফি হালাতিস সাওম, হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইকতিহাল সুরমা ব্যবহার করতেন। তিনি রোজা রেখে সুরমা দেওয়া যাবে, চোখের মধ্যে ড্রপ দেওয়া যাবে, সমস্যা নেই। আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর হাতি খাওয়া কি জায়েজ? না, হাতি খাওয়া জায়েজ নয়, এটি নিষেধ করা হয়েছে পরবর্তীতে। প্রাথমিক পর্যায়ে এই হাতি খাওয়া জায়েজ ছিল। হুজুর ঘোড়া খাওয়া কি জায়েজ? না, ঘোড়া খাওয়া এবং কোরবানি দেওয়া এটি মাকরুহ হবে। তবে ওলামায়ে কেরামের কেউ কেউ বলেছেন এটি জায়েজ আছে, কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন এটি মাকরুহ হবে। মনে রাখবেন, আমাদের হানাফি মাযহাব মতে পরবর্তী যারা হানাফি তারা বলেছেন এটি মাকরুহ হবে। আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর সাহারি খাওয়ার পর সকালবেলা ঘুমের মধ্যে স্বপ্নদোষ হলে রোজা কি হবে? জানালে খুশি হতাম। দেখুন, হেদায়া কিতাবের মধ্যে আসছে যদি ন্যাচারালি এরকম কারো স্বপ্নদোষ হয় তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। আর হাদিসের মধ্যে সুনান তিরমিজি, সুনান ও আবি দাউদের মধ্যে আসছে সালাসুন লা ইফাত্তিরনা সাইমা, তিনটি বিষয় রোজাদার রোজাকে ভঙ্গ করে দেয় না। তার মধ্যে একটি হচ্ছে আল ইহতিলাম, স্বপ্নদোষ। স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যাবে না। আমাদের কাছে প্রশ্ন করেছেন, রোজা রাখে সাপোজিটার দেওয়া যাবে কি? এমডি আব্দুর রহমান, না, রোজা রেখে যদি কেউ সাপোজিটার দেয় তাহলে তার রোজাটা ভেঙে যাবে। হ্যাঁ, আমাদের কাছে সাদ হোসেন প্রশ্ন করেছেন, হুজুর আমার প্রথম প্রশ্নটি ছিল, মৃত ব্যক্তির রেখে যাওয়া কোনো সম্পদ নেই এবং ওয়ারিশও নেই, কিন্তু একজনকে জানিয়ে গেলেন কিছু ঋণের ব্যাপারে। সেই ব্যক্তি জানতে চেয়েছেন যে জাকাতের টাকা দিয়ে তার ঋণ পরিশোধ করা যাবে কিনা এবং তাতে জাকাত আদায় হবে কিনা, না গেলে কি করণীয়? না, এ ব্যাপারে তিনি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর তিনি যদি মালিক হন পরবর্তীতে, যার ব্যাপারে ওসিয়ত করে দিয়েছেন, তার তো কোনো সম্পদ নাই। তবে যাকে ওসিয়ত করেছেন তিনি যদি, তার সম্পদ না থাকলে তার ওসিয়ত পূরণ করবেন কিভাবে? সম্পদ নাই, সুতরাং ওসিয়ত পূরণ করা যাবে না। তবে যাকে বলেছেন তিনি যদি পরবর্তীতে সচ্ছল হন আর তার পক্ষ থেকে যদি ওসিয়ত পূরণ করে দেন, দিতে পারবেন। এমডি কাশিম নেসারি, এখন এই মনে রাখবেন যে এই সচ্ছলতা তিনি যেভাবে হন সেটা তার ব্যাপার। তিনি যদি গরিব হন তাহলে তিনি জাকাত খেতে পারবেন, আর যদি তিনি ধনী হন তাহলে তিনি জাকাত খেতে পারবেন না, তার সম্পদ থেকে তিনি তাকে পূরণ করে দিবেন। জিয়াউর রহমান জিয়া বলেছেন, পারিবারিক লজ্জার কারণে অনেক মহিলা আছে পিরিয়ড চলাকালীন রোজা রাখেন, তাদের কি কোনো ফায়দা হবে? না, নাউজুবিল্লাহ, পিরিয়ড চলাকালীন সময় নারীদের রোজা রাখা এটা হারাম হবে। অপবিত্র অবস্থায় রোজা রাখা এটা হারাম, এটি রাখা যাবে না, এই সময় রোজা রাখা যাবে না। এখানে মূলত লজ্জার কিছুই নেই, এটা কে না জানে পৃথিবীতে। এখন এই মেনস্ট্রুয়েশন পিরিয়ডে নারীদের রোজা রাখা এটি সম্পূর্ণরূপে হারাম হবে। হুজুর সাহারি সময় ঘুম থেকে উঠতে পারেনি, সকালে ঘুম থেকে উঠে নিয়ত করলে রোজা হবে? সাহারির সময় ঘুম থেকে উঠতে পারেনি, সকালে ঘুম থেকে উঠে নিয়ত করলে রোজা হবে? হ্যাঁ, আপনার রোজা হয়ে যাবে। এমডি ফোরকান আহমেদ মমিন ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর শয়তান কি ফেরেশতাদের সর্দার ছিল? এই কথা কি কোনো ভিত্তি আছে? শয়তান ফেরেশতাদের টিচার ছিল, সর্দার না, টিচার ছিল, মুআল্লিমুল মালায়েকা ছিল। পরবর্তীতে তখন শয়তান ছিল না, তখন সে ছিল আবুল জান, জিনদের মুরব্বী ছিল, তখন তার নাম শয়তান হয় নাই। যখন সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজদা করে ফাআবা ওয়া আস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, যখন শয়তান, তখন তার নাম শয়তান ছিল, তখন ছিল আজাজিল, এটা মনে রাখবেন। আর পরবর্তীতে সে আল্লাহর অর্ডারকে লঙ্ঘন করেই মূলত শয়তান হয়েছেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন, আজানের আগে ওই ওয়াক্তের সুন্নত নামাজ আদায় করা যাবে কি? যদি ওয়াক্ত হয়ে যায় তাহলে ওই ওয়াক্তের সুন্নত নামাজ আদায় করা যাবে, আজান শর্ত নয়। হুজুর মসজিদ নির্মাণ কাজ চলাকালীন কি মসজিদের বাইরে নামাজ আদায় করা যাবে? জি, মসজিদ নির্মাণ চলাকালীন মসজিদের বাইরে আদায় করা যাবে। হুজুর নামাজে তাশাহুদের মধ্যে আঙ্গুল লাগানোর মাসালা কি? মাসালা যখন আশহাদু আল্লাহ পড়বেন তখন আঙ্গুলটা উঠাবেন, ইল্লাল্লাহ পড়বেন, লা ইলাহা পড়বেন, উঠাবেন, ইল্লাল্লাহ নামাবেন, এটুকুই। আর অনেকগুলো সিস্টেম আছে, কমপক্ষে এটুকু আপনি খেয়াল করবেন। আর যদি দেখেন যে না আপনি ভেজালে পড়ে যাবেন তাহলে আপনার দরকার নেই, জায়গা জায়গায় আঙ্গুল উঠাইলে আরও নামাজের ক্ষতি হবে। হুজুর একসাথে 4 রাকাত তারাবি পড়া যাবে কি? যাবে, তবে উত্তম হচ্ছে বে-আশরি তাসলিমাতিন, 10 সালামে 2 রাকাত করে 10 সালামে 20 রাকাত তারাবির নামাজ পড়া, এটাই হচ্ছে উত্তম। হুজুর হিন্দু ডাক্তার বা শিক্ষককে আদাব বলা যাবে? আনোয়ার হোসেন মাহাদি, হ্যাঁ আপনি বলতে পারেন, তবে কিছু না বলে শুধু হাত উঠাইলে বুঝবেন যে হ্যাঁ আমার অনেক কিছু বলছে বা অনেক কিছু দিছে। হাতটা উঠাইবেন, বুঝবেন যে আমার অনেক সম্মান করছে, কিছু বলবেন, আপনি চুপ করে থাকবেন।
হুজুর মুসলমানের কুচিয়া খাওয়া জায়েজ কি? হানাফি মাযহাব মতে কুচিয়া খাওয়া মাকরুহ হবে। সালাম আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। সাক্ষী রোজার বিধান কি দয়া করে বলবেন? সাক্ষী রোজা বলতে যেটা শাওয়াল মাসের 6টি রোজা রাখা হয় এটাকেই মূলত সাক্ষী রোজা বলে গ্রামগঞ্জে মহিলারা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজান কারিমে রোজা পালন করলো এরপরে সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এরপরে শাওয়ালের 6টি রোজা রাখলো, কান্নামা, কেমন যেন সে কানা কাসিয়ামের দাহার, সে যেন পুরো বছরের জন্য রোজা রাখলো। হুজুর যারা বেরাহমাতিকা বলে দোয়া শেষ করে তার পিছনে নামাজ পড়লে হবে কিনা? কি বলে শেষ করবে তাহলে? বেরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বেরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া শেষ করে, তার পিছনে নামাজ পড়লে হবে কিনা? কেন হবে না? সে কি অন্যায় করেছে? ওয়াহাবি হয়ে গেছে নাকি? আপনাদের তো মুখস্থ একটা ফতোয়া আছে, ওয়াহাবি হয়ে গেছে, বলে দেন ওয়াহাবি উনি, শেষ। কি বলে দোয়া করতো? বেরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই তো বলবেন, সমস্যা কোথায়? একজনে প্রশ্ন করেছেন, মসজিদের ভিতরে মোবাইল দিয়ে ভিডিও করলে মসজিদের সাথে কোনো বেয়াদবি হবে কি না? মোবাইল দিয়ে ভিডিও করলে মসজিদের ভিতরে মোবাইল দিয়ে যদি ভিডিও করে, কি ভিডিও করতে সেটা দেখতে হবে। সেখানে দিনই মাসাইল প্রচার করতেছে, দিনই ওয়াজ ও নসিহত। মসজিদের একজন খতিব সাহেব, যেন ইমাম সাহেব একটা বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্যটা সারা বিশ্বের মানুষদেরকে তিনি জানাই দিচ্ছেন লাইভ প্রোগ্রামের মাধ্যমে। মক্কা শরীফে দেখেন না, সারা বিশ্বে দেখায় মক্কা শরীফের খতিবগুলির বক্তব্য, আমাদের জাতীয় মসজিদের খুতবা বক্তব্য এগুলো দেখানো হয়। সুতরাং এটা নাজায়েজ নাই। মসজিদে কি হচ্ছে সেটা দেখতে হবে। ভিডিওটা কি করতেছে? ভিডিও কি নাচের কোনো ভিডিও দিচ্ছে, গানের ভিডিও দিচ্ছে? তা তো দিচ্ছে না, দিনই ভিডিও দিচ্ছে। হুজুর বিধর্মীদেরকে ভাই বলা যাবে? না বলাই উত্তম, না বলাই উত্তম হবে। আবার একদিক থেকে কেউ কেউ বলছেন যে যেহেতু এরা উম্মত দুই প্রকার, একটা হচ্ছে উম্মতে দাওয়াত, একটা হচ্ছে উম্মতে ইজাবা। তো যারা এরা রসুল্লাহর উম্মত, বিধর্মী যারা তারা রসুল্লাহর উম্মত। তো কেউ যদি উম্মতে হয়ে সাড়া দেয় তারা মুসলমান হবে, আর সাড়া না দিলে তারা উম্মতে দাওয়াত, তাদের উপর এখনও দাওয়াত আছে, এটা উম্মত, এই হিসাবে ভাই বলতে পারবেন। কিন্তু এমনি এক মুসলমান আর এক মুসলমান ভাই, আল মুসলিম আখুল মুসলিম ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন আর এক মুমিনের ভাই, এই দিক থেকে তারা তো মুমিন না, এই জন্য তাদেরকে ভাই বলবো না। হুজুর চিংড়ি খাওয়া কি মাকরু? না, চিংড়ি খাওয়া কেন মাকরু? চিংড়ি মাছের যে দাম 800 টাকা 1200 টাকা কেজি, এটা খাওয়া যদি মাকরু হইতো মানুষ কেউ কিনে খাইতো চিংড়ি? আরে চিংড়ি মাছ খাবেন তাও ফতুয়া। ইঞ্জিনিয়ার মনিরুল ইসলাম মনির ভাই বলছেন, রুমের নিচে বাথরুমের ময়লার ট্যাঙ্কি থাকলে ওই রুমে নামাজ আদায় করা যাবে কি? এটা তো দেখা যায় না, উপরেই আমাদের নিচে কত কিছু আছে। প্রত্যেকের বাসাবাড়ির সামনে তো নিচে ট্যাঙ্কি আছে। কার বাসাবাড়ি আছে যে বাসাবাড়ির নিচে ট্যাঙ্কি নেই? যে ঢাকায় যত বিল্ডিং দেখেন, সারা বিশ্বে যত বিল্ডিং দেখেন, এই নিচতলায় তো সব সেফটি ট্যাঙ্কি আছে। সে ট্যাঙ্কির উপরেই তো আমরা সবাই বসবাস করতেছি। সবার বাসাবাড়িগুলোকে ভাঙে দিবেন, নামাজ পড়বেন না? আর নিজের ভিতরে তো সেফটি ট্যাঙ্কি নিয়ে ঘুরতেছেন আপনি। আপনার পেটে আছে না, পেটে যে ময়লা নিয়ে সেফটি ট্যাঙ্কি নিয়ে ঘুরতেছেন, এটা নিয়ে তো নামাজ পড়তেছেন। এটা তো কাভার আছে, এটা যদি খোলা রাখতেন তাহলে ভিন্ন কথা, সমস্যা নাই। আপনার নিজেরটা নিয়ে ঘুরতেছেন, ওটার খবর নাই। আপনার রুমের নিচের খবর আপনি বলতেছেন, এটা তো অবাক করার মতো। আরে চেয়ারে বসে নামাজ পড়া কি জায়েজ হবে? দলিল সহ জানতে চাই। চেয়ারে বসে নামাজ পড়বে তারা যারা দাঁড়াতে পারেন না, সক্ষম নয়, বসতে পারেন না ভালো করে, চেয়ারে বসবেন তারা। আর এরকম অসুস্থ হলে বাসায় বসে নামাজ পড়ে। মসজিদে এসে চেয়ারম্যানগিরি করা কি দরকার? বাজারে যান, হাটে যান, বিয়ে বাড়িতে যান, অন্যান্য গল্প গুজব করেন বা বিভিন্ন রাস্তায় আড্ডা দেন, তখন চেয়ার লাগে না, তখন ঠিকই আছে। মসজিদে আসলেই বাস চেয়ারের আপনাদের প্রয়োজন হয়, এটাই দুঃখজনক কথা। মোহাম্মদ রফিকুল ইসলাম আনসারি বলছেন, হুজুর তারাবির নামাজে 4 রাকাত পর কি পড়া উত্তম? তাসবিহ পড়া উত্তম। তাসবির মধ্যে ওলামায়ে কেরাম যেটি বলছেন, আল্লামা ইমাম কুহস্তানি রহমাতুল্লাহ আলাইহি যেটি বলছেন, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জতি ওয়াল আজমতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারতি। এই তাসবিহটি আপনি পড়েন, এই তাসবিহটি তো উত্তম তাসবিহ, এটি ফেরেশতাদের তাসবিহ, এটি আপনি পড়তে পারেন, 1 বার থেকে 3 বার আপনি পড়েন। এমডি শফিউল ইসলাম তিনি বলছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। যাকাত আদায়ের নিয়ম এবং হার কি? যাকাত কারো কাছে যদি মনে রাখবেন 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রৌপ্য পাতার সমপরিমাণ মূল্য থাকে, প্রয়োজনীয় বিষয়গুলো বাদ দিয়ে, তাহলে শতকরা 2.5 টাকা তার উপর জাকাত দিতে হবে। জাকাত দেন, এটা আপনি দিবেন। আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব তাদেরকে প্রায়োরিটি দিবেন জাকাতের ক্ষেত্রে, আর আত্মীয় স্বজনদের মধ্যে গরিবদের প্রায়োরিটি দিবেন, প্রাধান্য দিবেন, এরপরে অন্যান্যদেরকে দিবেন। জাকাতের কাপড় না দিয়ে টাকা দেওয়াটা উত্তম। আমাদের কাছে প্রশ্ন করেছেন, তারাবির নামাজে 2য় রাকাতে সেজদার পর না বসে 3য় রাকাতে ইমাম সাহেব গেছেন, কেউ লোকমাও দেয়নি, কিন্তু ইমাম সাহেব 3য় রাকাত শেষে
সাজদা দিচ্ছে, নামাজ কি হবে? না ভাই, 3 রাকাত নামাজ তো হবে না। আর রাকাত যদি পড়ে নিতেন তাহলে হয়ে যেত। যে 3 রাকাত নামাজ না, এই রাকাতটা আবার পড়েন। হুজুর কাকড়া খানি জায়েজ নেই? না, কাকড়া খানি এটা জায়েজ নেই। আমাদের সিলেটি ভাই মনে হয় প্রশ্ন করেছেন, কাকড়া খানি জায়েজ নেই, কাকড়া খাওয়া এটা মাকরু বলেছেন। হানাফি মাযহাব মতে কাকড়া খাওয়া এটি মাকরু। এমডি মিজানুর রহমান আসলামী তিনি বলছেন, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। আমার ছেলের বয়স 3 মাস। আচ্ছা, বাবুর মায়ের রোজা না রাখার জন্য কি করতে হবে? ছেলের বয়স 3 মাস। আচ্ছা, বাবুর মা, বাবু কেন? শব্দটা বাবু হবে না, হিন্দুরা বলে বাবু। আমরা শিশু বলতে পারি অথবা আব্বু বলতে পারি। আমার ছেলের বয়স এটা বলতে পারেন আপনি, বাবু নয়। বাবুর শব্দ হিন্দুদের শব্দ, এগুলো আমরা ব্যবহার করব না। আচ্ছা, যাই হোক, আপনার ছেলের মায়ের বয়স, ছেলের মা, আপনার স্ত্রী বললেই তো হয়। আমার ছেলের মায়ের বয়স এটা বলতে পারেন, অথবা আমার স্ত্রী, এভাবে বলতে পারেন। বাবুর মায়ের বয়স না বলে এটাই ভালো হবে আপনার জন্য। রোজা না রাখার জন্য কি করতে হবে? রোজা রাখবে না, যে কয়টি রোজা তার থেকে ছুটে যাবে সেই কয়টি রোজা তিনি পরবর্তীতে আদায় করে নেবেন। আর যদি মনে করেন যে না, কষ্ট করে রোজাগুলো রাখবেন, পরবর্তীতে অনেক সময় মেয়েরা ব্যস্ত থাকার কারণে রোজা রাখতে পারে না, তাহলে কোনো সমস্যা নেই, পরে রাখলেও ওই সময় রেখে দিবেন। আর যদি মনে করেন যে না, এই মুহূর্তে আমি যদি, আমার স্ত্রী যদি রোজা রাখে, আপনার ছেলের মা যদি রোজা রাখে, তাহলে হয়তো বা ছেলের দুধ কম পাবে, বুকে দুধ কম আসবে, তারও ক্ষতি হবে, কারণ দুধ খেলে মায়েদের ভিতর শুকিয়ে যায়, কষ্ট হয়। তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে রোজাগুলো কাজা করে নেবেন। হুজুর, আহলে হাদিসের মেয়েকে বিয়ে করাতে কোনো সমস্যা আছে কি? হ্যাঁ, করতে পারেন, তবে আপনাদের সমস্ত ফ্যামিলিকে আহলে হাদিস বানাই দিবে। আপনি আহলে সুন্নাহ বা হানাফি মাযহাবকে ফলো করেন, আপনি আহলে হাদিসের মেয়েকে কেন বিয়ে করবেন? হ্যাঁ, এই শর্তে বিয়ে করতে পারবেন, তাদেরকে যদি আপনি আহলে হাদিসগুলোর আহলে সুন্নাহ ওয়াল জামাত বানাই দিতে পারেন। এই রিস্ক নেন, দেখেন আল্লাহ যদি কবুল করে, এই রিস্ক নিয়ে বিয়ে করতে পারেন। তাহলে বোঝা যাবে যে না, আপনি আসল পুরুষ এবং আপনি তাদেরকে আহলে হাদিসের, তাদের আহলে হাদিসদের মধ্যে যেগুলো কোরআন সুন্নাহ মোতাবেক তারা মান্য করে, তো ভালো। তবে যদি মনে রাখবেন, প্রকৃত আহলু হাদিস যারা মুহাদ্দিসিন কেরামকে বোঝানো হয়ে থাকে, তাদের আকীদার মধ্যে যে গুলো আছে, গুলো আপনি শুধু দূর করে দিবেন। নবীজির বিবিগণ আমাদের আম্মাজান, তাহলে নবীজির আম্মাজান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলাকে কি বলে ডাকবো? নবীজির আম্মাজান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি ডাকবো? নবীজির বিবিগণ আম্মা, এটা হলো সম্মানের দিক থেকে, এটার তাফসীরটা পড়তে হবে আপনাকে। এটা হলো সম্মানের দিক থেকে, এটা আপনাকে মনে রাখতে হবে। সম্মান, ইজ্জতের দিক, মায়ের যেমন সম্মান, মাকে বিয়ে করা যায় না, মা যেমন রেসপেক্টেবল পারসন, এটা মনে রাখবেন। ঠিক নবীদের স্ত্রীগণ নবীর ইন্তেকালের পরে তাকে বিয়ে করা যাবে না, সম্মানের দিক থেকে, এটা মনে রাখবেন। মা মানে এর মানে সব বংশীয় ওইভাবে আসবে এমন নয়, এভাবে নয়, সম্মানের দিক থেকে। মুতাকিফ কি সামাজিক মাধ্যমে পরিবারের সাথে যোগাযোগ রাখতে পারবেন? সামাজিক মাধ্যমে পরিবারের সাথে যোগাযোগ রাখতে পারবেন। মুতাকিফ, যিনি ইতিকাফ করছেন, মুতাকিফ, আপনার বানানটা ভালো হয় নাই, আর সুন্দর বানানটা করার দরকার ছিল। মুতাকিফ কি সামাজিক মাধ্যমে পরিবারের সাথে যোগাযোগ রাখতে পারবেন? সামাজিক মাধ্যম বলতে ফেসবুকে যদি চ্যাটিং করেন, ইতিকাফও করেন, তো চ্যাটিংয়ে করার মধ্যে সেখানে যদি আপনার এমন হয় যে কেমন আছো তোমরা, ভালো, এতটুকু খোঁজখবর নেওয়া, বা আমার খাবারটা পাঠাই দাও, সাহারির খাবারটা সময় চলে যাচ্ছে, এতটুকুন করতে পারবেন। কিন্তু পরিবারের খবর, গরু ছাগল আনছে কিনা, এটা যদি মনে করেন, ব্যবসার কি খবর, টাকা পয়সা কতটুকু আসলো, এগুলো যদি খোঁজ খবর নেন, তাহলে তো বাসায় থাকাই ভালো ছিল, আপনার মসজিদে যাওয়ার আর কি দরকার। এটা আমাদের মনে রাখতে হবে। আপনি ইতিকাফেও বসবেন, ফেসবুকেও সব খবর নেবেন, এটা আপনার চলবে না। খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি, মোহাম্মদ আল আমিন। তিনি জানতে চেয়েছেন কানে পানি ঢুকলে রোজা ভাঙবেনি। দেখুন, এই ব্যাপারে দুটো মাসআলা, দুটো বিষয়। একটা হচ্ছে যে কানে পানি ঢুকলে কেউ বলছেন যে রোজা ভেঙে যাবে, তবে লেটেস্ট এখন মেডিকেল সায়েন্স যেটা বলছে যে কানের সাথে তার ভিতরের সম্পর্ক নেই, স্টোমাকের সম্পর্ক নেই, বা ব্রেনের সম্পর্ক নেই, বা কানের সাথে মুখের সম্পর্ক নেই। এই জন্য ওলামায়ে কেরাম বলছেন যে না, কানে পানি ঢুকলে রোজা ভাঙবে না। একসময় বলা হতো, অনেক ফতোয়ার কিতাবেও লেখা আছে যে কানে পানি ঢুকলে রোজা ভেঙে যাবে, কিন্তু না, কানে পানি ঢুকলে এখন ফতোয়া লেটেস্ট যেটা আপগ্রেড ফতোয়া, সেটা হচ্ছে কানে পানি ঢুকলে রোজা ভাঙবে না। হুজুর, রোজা অবস্থায় চুল কাটা যাবে? যাবে, আজকেও তো আমরা চুল কেটেছি, কাটা যাবে, উত্তম হবে। হুজুর, মেয়েদের পিরিয়ড চলাকালীন অবস্থায় রোজা না রাখলে কি পরে কাজা আদায় করতে হবে? অবশ্যই, যে কটি রোজা ছুটে গেছে সেই কটি রোজা কাজা করবেন। রক্ত বের হলে কি রোজা ভেঙে যাবে? না, এতে রোজা ভেঙে যাবে না।
রক্ত বের হয়ে যদি গড়ায় পড়ে রোজার অ্যাকশনটা কমে যাবে, মাকরুহ হবে। হুজুর প্রকৃত ওয়াহাবি কারা? প্রকৃত ওয়াহাবি তারা যারা মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির আকীদাগুলো পোষণ করে, তারাই প্রকৃত ওয়াহাবি। আমাদের কাছে আরও বেশ কিছু প্রশ্ন করেছেন। 6 মাসের শিশু আমার কাপড়ে পেশাব করে দিল, ওই কাপড় পরা অবস্থায় নামাজ এবং কোরআন পড়া যাবে কি না? ধুয়ে নেন কাপড়টা পরিষ্কার করে নেন। শাইখ বন্ধক রাখা কি জায়েজ? হ্যাঁ, বন্ধক রাখতে পারবেন। হুজুর যেসব আত্মীয়দের সাথে চললে শুধু কৌশলে ক্ষতি করে, তাদের সাথে সম্পর্ক রাখবো কি করে? সম্পর্কটা রাখেন, তাদেরকে কৌশলে আপনি মানে স্বাভাবিকভাবে তাদের থেকে ওরকম কোনো ফেতনার আশঙ্কা যেন না করে, বিষয়টি খেয়াল করবেন। হাফিজ কারি এমডি আলী তিনি বলছেন, হুজুর খ্রিস্টান মেয়েকে কি ইসলাম গ্রহণ না করে বিয়ে করা যাবে? না, তাকে খ্রিস্টান মেয়েকে বিয়ে করবেন না। তবে আহলে কিতাব যারা, তাদেরকে ব্যাপারে বলা হয়েছে দুটো ফতোয়া। তবে অধিকাংশ ওলামায়ে কেরাম বলছেন বিয়ে না করবে না, এটাই হচ্ছে আসল কথা। নাইমুল ইসলাম রিফাত বলছেন, হুজুর ঘইডা শুকনো গরুর মূত্র গোবর দিয়ে রান্না করা কি মাকরুহ? ওলামায়ে কেরামের কেউ এটিকে মাকরুহ বলেছেন। লাকড়ি দিয়ে করবেন রান্না, এগুলো দিয়ে সাধারণত গন্ধও আসে। হুজুর রক্ত বের হলে রোজা ভেঙে যাবে? না ভাইয়া, রক্ত বের হলে রোজা ভাঙবে না। হুজুর আসসালামু আলাইকুম, রোজা অবস্থায় কোভিড-19 ভ্যাকসিন দেওয়া যাবে কি না? জি, রফিকুল ইসলাম আর রাসেল ভাই, কোভিড-19 ভ্যাকসিন আপনি রোজা অবস্থায় নিতে পারবেন, যেহেতু এটার সাথে আপনার স্টোমাকের কোনো সম্পর্ক নেই, ব্রেনের সম্পর্ক নেই, এই জন্য নিতে পারবেন আপনি। অনিচ্ছা সত্ত্বেও বমি হলে রোজা কি ভেঙে যাবে? না, অনিচ্ছা সত্ত্বেও বমি হলে রোজা ভাঙবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3টি বিষয় রোজাকে ভেঙে দেয় না, তার মধ্যে একটা আল-কাইউ, বমি যদি কেউ করে, মুখ ভরে যদি বমি আসে অনিচ্ছাকৃতভাবে, তাতেও রোজা ভাঙবে না। হুজুর গর্ভবতী মহিলা কি রোজা ভাঙতে পারবেন? হ্যাঁ, তার যদি গর্ভস্থিত সন্তানের ক্ষতির আশঙ্কা করেন, তাহলে আল্লাহর নবী সহিহ মুসলিম শরীফে হাদিসের মধ্যে বলছেন যে যারা হুবলা, গর্ভবতী প্রেগনেন্ট নারী, তারা অবশ্যই রোজা ভাঙতে পারবেন। কোনো ব্যক্তির কয়েক লক্ষ টাকা ইসলামী ব্যাংক আছে, আচ্ছা, এর প্রতি মাসের মুনাফার উপর ভিত্তি করে কি তার সংসার চলে? আচ্ছা, এমত অবস্থা তার টাকার জাকাতের বিধান কি? এখন বর্তমানে তার কত টাকা আছে, এই টাকার উপর সম্পূর্ণ প্রফিট এবং ক্যাপিটাল দুটো মিলে তার কত টাকা আছে, এই টাকা যদি 1 বছর স্টে করে, তাহলে শতকরা 2.5 টাকা হারে তিনি জাকাত দেবেন। পাইলসের সমস্যার কারণে রক্ত ঝরলে রোজা কি হবে? হ্যাঁ, পাইলস প্রবলেমের কারণে যদি রক্ত ঝরতে থাকে তাহলে তার রোজা হবে। তবে যদি এমন হয় যে প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে, রক্ত ঝরছে, যে কারণে তিনি রোজা রাখলে কিছুখানা খাবার না খেলে তিনি একেবারে দুর্বল হয়ে যাবেন, অসুস্থ হয়ে পড়বেন, অথবা মৃত্যুর দিকে ঠেলে দিতে পারেন, এমন হতে যদি হয় তাহলে তিনি রোজা রাখবেন। আর স্বাভাবিকভাবে যদি একটু একটু রক্ত ঝরে, এতে যদি এটা কন্টিনিউ হয়, আর রোজা রাখলে যদি কোনো সমস্যা না হয়, তাহলে রোজা রাখলে কোনো সমস্যা হবে না, রোজা রাখতে পারবেন, এতে পাইলসে রোজার কোনো ক্ষতি হবে না। আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর আমি স্বপ্নে দেখেছি আমাকে এক মেয়ের সঙ্গে বিবাহ করার জন্য বাধ্য করছে। ভালো স্বপ্ন দেখেছেন, তবে এই স্বপ্নটা খুব বেশি ভালো না। আপনার দৃষ্টিতে ভালো হলে স্বপ্নটি কিন্তু বেশি ভালো না, হয়তো বা কোনো একটি রোগে আক্রান্ত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে জটিল কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা সেভ করুন। কিছু সাদাকা করুন, আল্লাহ তাআলা আপনাকে এই সাদাকার ওসিলায় আল্লাহ তাআলা যেন আপনাকে মাফ করে দেন। সাদাকাতু তারুদ্দুল বালা, সদকা দিলে বালা মুসিবত দূর হবে। আপনি কিছু সাদাকা করুন। যদি এই ধরনের স্বপ্নের ব্যাখ্যা করা ঠিক হয় না আমাদেরকে, তারপরেও আমরা বলছি যে আমরা স্বাভাবিকভাবে আপনাদেরকে পরামর্শ দিব, আপনি সদকা করুন। হুজুর ফুরফুরার পীরজাদা আব্বাস সিদ্দিকী রাজনীতি করেন, তাহলে সারসিনা রাজনীতি করেন না কেন? ফুরফুরার পীরজাদা আব্বাস সিদ্দিকী তো বেঁচে আছেন, সুতরাং তিনি যদি মারা যান না, ওনার ফোন নাম্বারও আছে, ওনাকে যোগাযোগ করেন, ওনার সাথে বলেন যে আপনি কেন রাজনীতি করেন, আপনি জবাব দেন। আর সারসিনার পীর সাহেব হুজুরও বেঁচে আছেন, ওনার সাথেও যোগাযোগ করেন, ওনাকে জিজ্ঞেস করেন কেন উনি রাজনীতি করে না। আর যারা রাজনীতি করে তাদের এখন কি রেজাল্টটা হয়েছে এটাও একটু জিজ্ঞেস করেন। মানে 3টা মিলাইয়া যে রেজাল্ট হবে পরবর্তী লাইফে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি উত্তরটা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তবে রাজনীতি জানা না করে যদি কেউ খেদমত করতে পারে, এটা তার জন্য কল্যাণকর। সারসিনা দরবার রাজনীতি করে না, তাদের টার্গেট হচ্ছে ইসলাহে নফস, ইসলাহে কম, ইসলাহে হুকুমত। প্রথমে হলো ব্যক্তি সংশোধন, তারপর হলো সমাজ সংশোধন, তারপর হচ্ছে দেশ সংশোধন, রাষ্ট্র সংশোধন। আগে নিজের মধ্যেই তো খবর, ইসলামে দেশের মধ্যে আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন, নিজের 3.5 হাত বডির মধ্যেই তো ইসলাম নাই, তাই দেশে ইসলাম প্রতিষ্ঠা করবেন কোথায় আপনি? আগে নিজের 3.5 হাত বডির মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করুন, তারপর হলো আপনি সমাজের কথা চিন্তা করবেন। হুজুর বিদায় নিলাম, দয়া করে আমার জন্য দোয়া করবেন। আচ্ছা, বিদায় নেন, আমরাও একটু পরে বিদায় নেব, আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন আবার আগামীকাল ফিরে আসতে পারি। হুজুর পিল খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখা যাবে কিনা? হাফেজ ওমর ফারুক সালিহি। জি, পিল খেলে যদি রোজা রাখতে চাই, এটা রাখতে পারবে।
আধুনিক ডাক্তাররাও পরামর্শ দিয়েছেন এবং আধুনিক স্কলাররাও এটা ফতোয়া দিয়েছেন। কারণ অনেক মেয়ে মানুষ এগুলো রোজা পরবর্তীতে কাজা আদায় করতে পারেন না, এদের ব্যস্ততার কারণে এটা এদের সম্ভবপর হয়ে ওঠে না। অনেকের পিরিয়ড আবার 10 দিন 12 দিনও থাকে যায়। এরকম বিভিন্ন কারণে মেয়েদের এই ধরনের মাসলা মাসাল সম্পর্কে না জানার কারণে এই ধরনের পিল খেয়ে যদি কেউ রোজাকে কন্টিনিউ করতে পারবে। তবে এক্ষেত্রে খেয়াল করতে হবে শারীরিক যেন অসুস্থতা না হয়। অনেক সময় যদি পিল খেয়ে যদি আপনার মেন্স বন্ধ করে তাহলে হয়তো বা শারীরিক অসুস্থতা ভুগতে পারে অথবা হরমোন চেঞ্জ হতে পারে। এই কারণে যদি সমস্যা দেখা দেয় শারীরিক অসুস্থতা, তাহলে ন্যাচারাল রেখে দেওয়াটাই উত্তম হবে। হুজুর, ব্যাংকে চাকরি করার ব্যাপারে ইসলামের বিধান কি? হ্যাঁ, ব্যাংকে যদি শরিয়ার সমর্থিত ব্যাংক হয় তাহলে সেখানে চাকরি করতে পারবেন। আর যদি সুদী ব্যাংক হয় তাহলে এই ধরনের ব্যাংক থেকে আপাতত আপনি করতে থাকেন, আপনি পরবর্তীতে আপনি চাকরির জন্য চেষ্টা করুন। জাকাতের একটা খাত মানসুখ হয়েছে, জি, সেটি হচ্ছে মুআল্লাফাতু লিকুলুবিহিম, মানুষকে ইসলামের দিকে দীক্ষিত করার জন্য, মনোরঞ্জন করার জন্য, মুসলমানদের ইসলামের দিকে মনোরঞ্জন করার জন্য এই খাতটির ব্যাপারে মানসুখের কথা বলা হয়েছে। আমাদের কাছে বলছেন রোজা রাখায় চুল কাটা যাবে কি না? চুল কাটা যাবে ভাইয়া, আমরা আগে উত্তর দিয়েছি। আজকে আমরা আর বেশি সময় নিতে চাই না। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে যুক্ত ছিলেন আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।